শুদ্ধ সুরে জাতীয় সঙ্গীত গাইবে সবাই, এই বাসনা নিয়ে 2013 সাল থেকে স্থানে স্থানে ছুটে চলেছেন কুলাউড়া উপজেলার বাসিন্দা সুদর্শন রবি দাস। তিনি দরিদ্র হলেও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জাতীয় সঙ্গীতের তালিম দিচ্ছেন বিনে পয়সায়। এই মহতি কাজে ইতোমধ্যে সরকারিভাবেও প্রশংসিত হয়েছেন সুদর্শন রবি দাস। মুয়াজ্জেম সাজুর একটি বিশেষ প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 50 বছরে ছুঁই ছুঁই সুদর্শন রবি দাস। পড়াশোনা খুব একটা না থাকলেও আছে গানের শিক্ষা। তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন জাতীয় সঙ্গীতের মন মাতানো সুর। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাসেম্বলিতে বেসুরে জাতীয় সঙ্গীত গাওয়ার বিষয়টি নজরে আসার পর মনোকষ্টে ভুগতে থাকেন সুদর্শন রবি দাস। কুলাউড়া পৌর শহরের রুদ্রবীণা সঙ্গীত বিদ্যালয়ের গানের এই শিক্ষক ঠিক করেন নিজ উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের সঠিক সুরে জাতীয় সঙ্গীত গাওয়া শেখাবেন। যে আমার বাচ্চারা তো শুদ্ধ করে গাইতে পারে না, সঠিক সুর হয় না, তাল হয় না, তাই সেই সঠিক সুর, তাল এবং শুদ্ধ স্বরে গাওয়ার জন্য আমি তাদের মধ্যে আমি চলে আসি, বিভিন্ন স্কুলে গিয়ে আমি তাদেরকে শিক্ষা দিই। কুলাউড়া জুড়ি, বড়লেখা, কমলগঞ্জ ও রাজনগর উপজেলার প্রায় 350 শতাধিক কিন্ডারগার্টেন, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষার্থীদের জাতীয় সঙ্গীতের তালিম দিয়েছেন তিনি। এক একটি শিক্ষা প্রতিষ্ঠানে সপ্তাহে 2 থেকে 3 দিন করে যান সুদর্শন। ওনার মাধ্যমে এরা শুদ্ধভাবে জাতীয় সঙ্গীতটা শিখতে পারবে। খুবই ভালো লাগে আমাদের কাছে এটি। সঠিক সুরে জাতীয় সঙ্গীত গাইতে পেরে অনেক খুশি শিক্ষার্থীরা। মাঝে মধ্যে তাই নাই আমরা জাতিসংঘের যে ভুলগুলো আছে এগুলো তুলিয়া ধরেন, তাছাড়া আমরা এই ভুলগুলো শুধরাইতে পারি। ওনার কারণে আমাদের স্কুলে শুদ্ধভাবে যে জাতীয় সঙ্গীত গাওয়া হয়, এর জন্য আমি অনেক হ্যাপি। ইতিমধ্যে প্রশাসনের কাছ থেকেও অনেক প্রশংসা কুড়িয়েছেন সুদর্শন রবি দাস, পেয়েছেন সম্মাননা। ওনার যে কাজটা করেছেন সেটা আমরা প্রশাসন সেটা স্বীকৃতি দিয়েছি এবং ওনারকে আমরা বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে পুরস্কারের জন্য আমরা নমিনেশন দেওয়ার ফলে উনি কিন্তু সেই পুরস্কারটা পেয়েছেন, একটি সনদও পেয়েছেন এবং আমাদের প্রশাসনের তরফ থেকে ওনাকে বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। শারীরিক অবস্থা খুব একটা ভালো না, তবুও থেমে নেই তার পথ চলা। কখনো সাত সকালে, কখনো দুপুরবেলা তিনি ছুটে চলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। দেশমাতৃকার প্রতি দায়বদ্ধতা থেকে অবিরাম ছুটে চলা এই মানুষটি 2013 সাল থেকে শুরু করেন ব্যতিক্রম এই উদ্যোগ। আমি কোনো কিছু দাবি করছি না, কোনো টাকা চাই না, কোনো ধন সম্পদ চাই না, কিচ্ছু চাই না। আমি চাই আমার বাচ্চারা যেন শুদ্ধ করে জাতীয় সঙ্গীতটা গাইতে পারে। সুদর্শন রবি দাস তার বাকি জীবনটুকু উৎসর্গ করতে চান দেশমাতৃকার জন্য। মুয়াজ্জেম সাজু, চ্যানেল এস নিউজ, সিলেট।